আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো চলেন, আজকের বিষয়টা হচ্ছে যে আমাদের এইখানে যে দুই জোড়া সাহারানপুরি রয়েছে, এই দুই জোড়া আমরা আলাদা আলাদা করে ফেলবো এবং এইটার নরের সাথে ওইটার মাদি দেবো আর এইটার মাদির সাথে ওইটার নর দেবো, ঠিক আছে? আর এইখানে আমাদের এই জালদার জোড়ায় ডিম পারছে, কালকে একটা পারছে, কালকে আপনাদের ভিডিও করে দেখাতে পারি নাই। ওই যে তা দিচ্ছে নটটায়, আর এই যে মাদিটা বসে রয়েছে। আর এই জোড়াও সম্ভবত আগামীকাল ডিম দেবে, আবার এই গিরিবাজ জোড়াও সম্ভবত আগামীকাল ডিম দিয়ে দেবে, ঠিক আছে? আর আমরা বাচ্চাগুলো আজকে প্রায় অনেকক্ষণ উড়াইছি, তো দেখলাম বাচ্চাগুলো ভালোই ওড়ে। এবং এই রংপুর থেকে যে বাচ্চাগুলো আনছি তা কিন্তু ছেড়ে দিয়েছি, এখন তুই ওইগুলো উড়াই নাই, সম্ভবত আগামীকাল থেকে এগুলো উড়াবো। তো আমরা এখন এই দুই জোড়া একটু আলাদা করে রাখবো, তারপরে এই সামনের মঙ্গলবার আবার এক করে আলাদা জোড়া দেবো। তো এই যে হচ্ছে এইটা নর, নর এইখানেই থাক, আমরা মাদিটা বের করব। মাদিটা বের করে এই যে আলাদা একটা খাঁচায় রাখলাম, আবার এইটার মাদিটাও আলাদা একটা খাঁচায় রাখতে হবে। এই যে হচ্ছে এইটার মাদি, এই যে ঠিক আছে, এই দুইটা আমরা আলাদা করে রাখছি। এবং এইটার নরের সাথে দেবো ওইটার মাদি, আর এইটার মাদির সাথে দেবো ওইটার নর। আলাদা করে রাখলে কি দেখবো যে কিরকম কোয়ালিটির বাচ্চা হয়, ঠিক আছে? আর এই হচ্ছে এই নটটা দিলাম, এইটাই। দেখতে পাচ্ছেন দর্শক, এই নটটায় ডাকছে। তো দর্শকবৃন্দ, আজকে আমরা কিন্তু অনেকক্ষণ কবুতর উড়াইছি এবং বাচ্চাগুলো দেখলাম যে অনেক সুন্দরভাবে উঠতেছি এবং ভালো পারফরমেন্স করতে আছে। তো এরকম যদি আরও কিছুদিন উড়োই তাহলে দেখা যাবে এই বাচ্চাগুলো অনেক উড়বে, আশা করা যায়। এবং আজকে আমরা আমাদের ছাদের চারপাশ পরিষ্কার করলাম এবং এই টেরে যা আছে সবগুলো কিন্তু আমরা পরিষ্কার করছি, ঠিক আছে? তো দর্শক, আপনারা সকলে জানাবেন যে এইটার নরের সাথে ওইটার মাদি দিলে কীরকম বাচ্চা হবে, অথবা আপনার মতামত কি সকলে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, ভাবলাম যে সকালে যেহেতু আমরা ভিডিও করতে পারি না, আপনাদেরকে বাচ্চাগুলোর ওরা আপনাদেরকে দেখায়নি এখনও, তো আমরা এই দুপুর টাইমে এখন বাচ্চাগুলো এবং 3 থেকে 4টা বুড়ো রয়েছে, এখন আমরা এগুলোকে ধাওয়া দেবো, আপনাদেরকে দেখাবো যে বাচ্চাগুলো কীরকম পারফরমেন্স করে। ওই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ওই বাজিটা, ওই দেখেন কি সুন্দর বাজি খাচ্ছে, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন বাজিটা দেখেন ওইটার, ঠিক আছে? আর দেখেন এই কবুতরগুলো দেখেন, অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক হাইট নিয়ে ফেলছে এবং ওই দেখেন হাইটে যাচ্ছে কবুতরগুলো, ঠিক আছে? ওই দেখেন বাজিটা দেখেন, ওই যে দেখছেন, অসাধারণ। দেখেন পুরো আকাশ জুড়ে এই কবুতরের পাখা চিকচিক করছে, অসাধারণ সুন্দর দেখাচ্ছে। তো কবুতরগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক হাইট নিয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক অনেক হাইট নিছে। ক্যামেরায় হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, চাকলা যদি চাকলা ধরো অসাধারণ দেখা যাবে, ঠিক আছে? ওই দেখেন বাজিটার দিকে শুধু একটু ক্যামেরাটা দেন, ওই দেখেন বাজিটা দেখেন। এটা চলে গেছে এবং কিছু কবুতর চাকলা বাঁধার চেষ্টা করছে, দেখি চাকলা বাঁধলে কিন্তু কবুতর অনেক ওড়ে, ঠিক আছে? দেখি চাকলা বাঁধে কিনা। ওই দেখেন একটা কিন্তু অনেক হাইটে চলে গেছে, ওই যে বাজি খাচ্ছে দেখেন। আর ওই যে হচ্ছে সাহারানপুরের বাচ্চাটা সবচেয়ে উপরে, পেডির বাচ্চা। তো দর্শক, আশা করি আপনাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা সকলেই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা কিন্তু এই চ্যানেলে সব ধরনের ভিডিও পাবেন,
তো আপনাদের যদি কোনো কবুতরের কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।